আজকে আমি আপনাদের কিভাবে নিডল ফিড মেশিনের এভোডিং টাইপিং করবেন, ফিডডগ এভোডিং টাইপিং করবেন তা আমি আজকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতেছেন এখানে আমি আপনাদের চাকাটা ঘুরিয়ে দেখাচ্ছি, মেশিনের চাকাটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। ঘুরিয়ে দেখালে আপনারা দেখতেছেন যে স্টিচটা আপনার ঠিক জায়গায় পড়তেছে না, ঠিক আছে। নিডেলটা যখন উঠে তখন এই ফিডডগ ওই জায়গায় হালকা বেজে উঠতেছে। তো আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি, দেখেন আপনারা, সুন্দরভাবে দেখাচ্ছি আমি, দেখেন আপনারা, দেখেন আমি নিডেল দাবাচ্ছি, কাছাকাছি পড়তেছে এবং কি আপনার এই জায়গায় আপনার স্টিচ পাতলা করলেও এটা আপনার ঠিক থাকতেছে না, ঠিক আছে। সেক্ষেত্রে যদি ব্যাগ স্টিচটা চেপে উল্টা পাশে ব্যাগের থেকে আসে, সামনে থেকে ব্যাগে যায়, তাহলে দেখেন যে আপনাদের যে জায়গায় নিডেল পড়ে সেই জায়গায় আপনার নিডেলটা পড়তেছে না। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন যে জায়গায় নিডেলটা পড়ানোর কথা সেই জায়গায় পড়তেছে না, প্রথম স্টিচ যেখানে আসছিল ব্যাগে সেটা যাচ্ছে না। তো এটা ঠিক করার জন্য আমাদের পিছনে যে ক্যামেজ আছে এটা আপনার লুজ দিয়ে তো আমি পজিশন করতেছি, দেখেন আপনারা যে এটা স্টপ পজিশনে যখন নিডেল বার আপ থাকবে, আর আপনার ফিডডগের টানটা নিচে থেকে উঠতে শুরু করবে, ঠিক আছে। এটা আপ থাকবে, এটা ডাউন থাকবে। তো এই পজিশনে রেখে আমি আপনার টাইট দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আমি আমি সেন্টার বা মিডিল পজিশন করতেছি, অ্যাডজাস্ট করতেছি। অ্যাডজাস্ট করার পর আপনার ঠিক হয়ে গেছে কি না সেটা আমি আপনাদের দেখাবো। তো আগে আমি এটা সুন্দরভাবে টাইট দিয়ে নিই, নাটটা স্ক্রুটা আমি ভালো করে টাইট দিয়ে নিই। টাইট দিয়ে নেওয়ার পরে আপনাদের আমি দেখাবো যে এটা ঠিক হলো কি না, ঠিক আছে। সেক্ষেত্রে এখন চলেন মেশিনের সামনের দিকে দেখাই আপনাদের, ঠিক আছে। এটা আমি অলরেডি টাইট দিয়ে দিছি নাট। তো এখন মেশিনের জায়গায় আসেন, ঠিক আছে। আমি আপনার আবার একটা প্যাটার্ন বোর্ড নিলাম। তো প্যাটার্ন বোর্ড নিয়ে আমি আবার এখন চেক করব। তো দেখেন আপনারা ভালোভাবে লক্ষ্য রাখুন, আমি চেক করতেছি, আপনারা খারান, দেখেন, এই দেখেন আমি চাকাটা ঘোরাচ্ছি, চাকাটা ঘোরার স্টিচটা দেখেন এখন অনেক পাতলা হয়ে গেছে, বা কত দূরে ডিস্টেন্স কতটুকু যাচ্ছে দেখেন। এটার প্রথম যে স্টেপ যাচ্ছে, আমি ব্যাগে দিলে আবার সেই স্টেপেই দ্বিতীয়বার সেই স্টেপে পড়বে ব্যাগের সময়। তো আপনারা দেখেন, এখানে আমি এখন এই যে ব্যাগ স্টিচটা চেপে ধরে বিপরীত পাশে বা উল্টা পাশে ঘোরাচ্ছি। দেখেন প্রথম স্টেপে যে নিডেল পজিশনে যে জায়গায় পড়ছিল ঠিক সেইভাবেই দ্বিতীয় স্টেপে ব্যাগে দেওয়ার সময় আপনারা সেই জায়গায় পড়তেছে। আপনাদের যদি নিডেল ভাঙে বা টেনশন খারাপ হয় বা এরকম সমস্যা হলে আপনারা সর্বপ্রথম এভাবে আপনারা অ্যাডজাস্ট করবেন। আপনার প্যাটার্ন বোর্ড দিয়ে নিডেল যে জায়গায় পড়তেছে বা তার বিপরীত পাশে পড়তেছে কিনা এভাবে দেখবেন, আপনারা অ্যাডজাস্ট করবেন। তো আমি আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি, দেখেন আপনারা, আমি টুকরা কাপড়ে চালিয়ে দেখাচ্ছি যে আমার মেশিনটা যে আমি ঠিক করলাম, তো এটা পজিশন ঠিক আছে কিনা চালিয়ে দেখি যে নিডেল এখন ভাঙে কিনা, ঠিক আছে। আপনারা দেখেন আমি এই জায়গায় চালাচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং কি আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব এবং কি পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।